হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কুইক আনবক্সিং অ্যান্ড রিভিউ অ্যানকার পাওয়ারকোর সিলেক্ট 20,000 পাওয়ার ব্যাংকটি। সো আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ আনবক্সিং ভিডিওটি। এটা হচ্ছে আমার অ্যানকার পাওয়ারকোর সিলেক্ট 20,000 mAh যে পাওয়ার ব্যাংকটি। আমি এখন আপনাদের সাথে এই পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করবো অ্যান্ড দেন এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করবো এটার ভিতরে আমরা কি পেতে যাচ্ছি বা কি আসল বিষয়। সো প্রথমত আমি আমার চাকু দিয়ে এটার যে পাওয়ার ব্যাংকটি স্টিকারটি আছে, এখানে যে টেপটি আছে সেটি কেটে নিচ্ছি। হেয়ার গো, কেটে নেওয়ার পর এখন আমি এটাকে জাস্ট ওপেন করার চেষ্টা করি অ্যান্ড দেন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এক্স্যাক্টলি এই অ্যানকার পাওয়ারকোর সিলেক্ট 20,000 যে পাওয়ার ব্যাংকটি আছে সেই পাওয়ার ব্যাংকটির ভিতরে যে বক্সটির ভিতরে আমরা কি পেতে যাচ্ছি বা কি আসল বিষয়। সো বক্সটিকে যখন আমরা আনবক্সিং করব, বক্সটির ভিতরে আমরা পেয়ে যাবো এরকম স্টাইলিশ, এবং এখানে এই বক্সে তেমন কিছু নেই। এটা হচ্ছে সেই অ্যানকার পাওয়ার ব্যাংকটি এবং দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশভাবে আমাদের সেই অ্যানকার যে পাওয়ার ব্যাংকটি সেটি তারা দিয়েছে, এবং সাথে সাথে এখানে তারা একটি ইউএসবি কেবল দিয়েছে যেটা কিনা মাইক্রো ইউএসবি কেবল, এবং এটার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার গাইড। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউজার গাইড, এবং এই ছিল এই অ্যানকার পাওয়ার ব্যাংকটির ভিতরে আমরা যে ইকুইপমেন্ট পেয়েছি। একটি হচ্ছে এই ছোট সাইজের একটি মাইক্রো ইউএসবি কেবল যেটা কিনা দেখতে পাচ্ছেন এরকম এটার যে ল্যান্থটি, এবং দেন এখানে আমরা পেয়ে যাচ্ছি আমাদের সেই পাওয়ার ব্যাংকটি। এরকমটি আমরা দেখতে পাচ্ছি আমাদের পাওয়ার ব্যাংকটি, এবং এখানে আমাদের এই পাওয়ার ব্যাংকটিকে পাওয়ার অফ অন করার জন্য এই বাটনটি, এবং ইভেন যখন আপনি এই পাওয়ার ব্যাংকটিকে চার্জ করবেন এখানে লাইট ইন্ডিকেটর দেখাবে। এখন যদি আমরা আমাদের এই অ্যানকার পাওয়ার ব্যাংকটি সাইড বাই সাইড দেখি, তাহলে এটার একদম উপরে আমরা পেয়ে যাচ্ছি অ্যানকার লোগো, এবং যেন আমরা পেয়ে যাচ্ছি এটা যে ব্যাটারি স্ট্যাটাস, এবং দেন বাম ডান তেমন কিছু নেই, একদম শুধু একটি সাইডে আছে। আমরা এখানে পেয়ে যাচ্ছি দুইটি ইউএসবি কেবল, এবং সাথে সাথে একটি আমাদের এই ব্যাটারিকে চার্জ করার জন্য মাইক্রো ইউএসবি চার্জার স্লট দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে আমাদের সেই অ্যানকার, এবং দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ এবং মোটামুটি লাইট ওয়েট, যেহেতু 20,000 mAh, এবং যেখানে 92 আওয়ার ব্যাটারি ব্যাকআপ দেবে, এবং যেখানে হাই স্পিড 18 ওয়াট চার্জিং, এবং এটা চার্জ টু ডিভাইস। আপনি চাইলে একসাথে দুইটি ডিভাইস চার্জ করতে পারবেন এই অ্যানকার পাওয়ার ব্যাংকটি দিয়ে। এবং দেখতে পাচ্ছেন কি মিহিন এবং কি স্টাইলিশ, এবং অনেকটাই ছোট সাইজ দেখতে পাচ্ছেন, এবং ইজি টু ক্যারি। এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি আমাদের সেই বিউটিফুল অ্যানকার, এবং এখানে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি মিহিন একটা ফিনিশিং, এবং সাথে সাথে এখানে আমরা পেয়ে যাচ্ছি অ্যানকারের লোগো। ওভারঅল আমার কাছে এই অ্যানকার 20,000 যে mAh পাওয়ার ব্যাংকটি খুবই ভালো লেগেছে, এবং এটা অনেকটাই মোটামুটি লাইট ওয়েট এবং অনেকটা স্টাইলিশ এবং কম্প্যাক্ট একটি সাইজ, এবং খুবই সুন্দর কালারফুল একটি কালার, এবং অসাধারণ। ওভারঅল আপনি যদি চান যে একটি পাওয়ার ব্যাংক খুঁজছেন, এবং মার্কেটে অনেক ধরনের পাওয়ার ব্যাংক আছে যেগুলো কিনা এত একটা গুড পারফরমেন্স দেয় না, বাট অ্যানকার কিন্তু আপনারা জানেন যে ওভার দ্য সব পুরো পৃথিবীতে তাদের যে কোয়ালিটি তারা মেনটেন করেছে। সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই অ্যানকারের 20,000 mAh পাওয়ার ব্যাংকটি নিতে পান। সো এই ছিল আমার আজকের কুইক আনবক্সিং ভিডিও এই অ্যানকার পাওয়ার ব্যাংকটি। আশা করি আপনাদের এই পাওয়ার ব্যাংকটি ভালো লেগেছে এবং আনবক্সিং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও। সি ইউ নেক্সট ওয়ান। পিস।